সুশান্ত আছি রেকিট বাংলাদেশে কমার্শিয়াল ফাইন্যান্স কন্ট্রোলার হিসেবে। তো আজকে ছিল আমার জন্য রেকিটে জয়েন করছি প্রায় 2 বছর হলো। ওয়ার্ক ওয়ালেন্টের নামে যে একটা কিছু আছে এটা আজকে প্রথম জানা হলো। তো নতুন একটা এক্সপিরিয়েন্স, অনেক কিছু শিখলাম। প্রথমত হচ্ছে একটা বই পেলাম যেটা আমি পড়তেছিলাম, ওর মধ্যে লেখা ছিল যে টয়লেট কিভাবে ইউজ করতে হবে। তার চেয়ে বড় কথা, তার আগে লেখা ছিল যে ব্রাশ কিভাবে করতে হবে। তো ব্রাশ ওখানে ছিল যেটা যে নট অনলি ব্রাশ, মাড়িটাকেও পরিষ্কার করতে হবে, জিব্বাতেও পরিষ্কার করতে হবে। তো এটা ছিল ছোট ছোট বিষয়গুলোকে যেটা বইয়ের আকারে নিয়ে আসা যায়। এইটা আমার জন্য খুব একটা নতুন একটা লার্নিং, আমার জন্য খুব ভালো লাগলো। আশা করি রেকিট আরো ভালো করবে, ওয়ার্ক ওয়ালেন্টের সবাই জন্য আরো নতুন হেলদি লাইফ নিয়ে আসবে। থ্যাংক ইউ।